আলু দে আলু দেবো। আলু ধোবো না, আলু বাজবো। হ্যাঁ তুই করতে থাক এবার। যা তুই নিজে তো, মা ডাকছে, মা ডাকছে, মা ডাকছে বলছি যা। এবার যাচ্ছে মাংসের আলু। পিকনিক স্টার্ট। ও বাবা তা তোল এটাকে তোল। থাক, তা কি হবে? ওদের ইচ্ছা করে ছাড়লাম, পাগল। আমাদের 31 মানে এবছরে সেকেন্ড পিকনিক আমার। আমাদের প্রথম। কিন্তু এই বছরটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। বছরটা খুবই ভালো কেটেছে গাইস, আমার খুব ভালো কেটেছে। হ্যাঁ, খারাপ ভালো মিলে ভালোই কেটেছে। যা খুব ভালো কেটেছে। আরে যেটা হওয়া সেটা হবে, ভালো খারাপ সব মিলে কেটে। যা যায় তো ভালোই যায়, এটা তো এমনি বাস্তব কথা। যা যায় ভালো যায়।